হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? আজকে নিয়ে এসেছি একটা পাস্তার ব্লগ। আসলে এটা কোনো পাস্তার রেসিপি নয়, কারণ আমি অনেক ধরনের পাস্তার রেসিপি শেয়ার করেছি এই পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলে, আমার ফেসবুক পেজে। তো আজকে শুধু আমি দেখাবো পাস্তাটা কীভাবে আমি সেট করি। কারণ হচ্ছে পাস্তা আমি খুব পছন্দ করি, আমি বিভিন্নভাবে পাস্তা রান্না করতে পছন্দ করি, বিভিন্ন স্টাইলে আমি রান্না করে থাকি সবসময়। 2 লেয়ার্সে পাস্তাটা যেভাবে সেট করা হয় আমি সেটাই দেখাবো। প্রথমে যেটার মধ্যে পাস্তা সেট করব সেই ডিশের মধ্যে আমি একটু সরিষার তেল দিয়ে দিয়েছি, আর সরিষার তেলের স্মেলটা আমার খুব পছন্দ, এগুলা রেস্টুরেন্টেও ইউজ করে থাকে। তারপর দিয়ে দিয়েছি হোয়াইট সসটা আমি একটু আগে বানিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিয়েছি সিদ্ধ করা পাস্তা। তারপর এখন দিচ্ছি হচ্ছে চিকেন আর ভেজিটেবলগুলো আমি আলাদা রান্না করেছি। চিকেনটা এখন আমি স্তরে স্তরে সাজিয়ে দিচ্ছি। আর আমার সকল ধরনের পাস্তার রেসিপি আমার ইউটিউব চ্যানেল এবং আমার ফেসবুক পেজে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি মজারেলা চিজ। মজারেলা চিজ দেওয়ার পর এখন দিচ্ছি চিলি সস। আমি টমেটো সসও ইউজ করি, কিন্তু এখন ছিল না বলে দিতে পারিনি। এখন দিচ্ছি হচ্ছে মিক্স হার্বস। এরপর এখন দিয়ে দিব আমি চিলি ফ্লেক্স, সবই অল্প অল্প করে একটু করে আমি সাজিয়ে দিব। এখন চলে যাচ্ছি আমি দ্বিতীয় লেয়ারে। এখানে আমি হোয়াইট সস দিয়ে ভালো করে ফিল আপ করে দিব। আবার সেমভাবে পাস্তা দিয়ে দিচ্ছি। পাস্তা দিয়ে এই পুরোটা জায়গা আমি আবার ফিল আপ করে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি যে বাকি চিকেনগুলা দিয়ে আমি পুরাটা সেট আপ করে দিচ্ছি। আবার দিয়ে দিচ্ছি হোয়াইট সসটা দিয়ে সাইডে আবার পুরোটা জায়গায় এরকমভাবে দিয়ে দিব। আর আমি সব কিছুই আমার আরও বেশি করে রয়ে গিয়েছে, তো একটা বাটিতে যেহেতু হচ্ছে না, তো আমি আরেকটা বাটিতেও সেট করব। এই জন্য আমি হোয়াইট সস বলেন বা চিকেন বলেন, চিজ সবই আমি একটু একটু করে রেখে দিয়েছি আরেকটা বাটিতে সেট করব, তাই কারণ পাস্তা অনেকগুলো সিদ্ধ দিয়ে ফেলছিলাম তাই। আর এই যে ভিডিওটা দেখছেন, পুরোটা ভিডিও আমি শ্যুট করেছি অন্ধকারে, মানে এই যে দেখতে পাচ্ছেন এখন লাইট এসেছে, মানে কারেন্ট চলে গেছিলো আমি ভিডিও শ্যুট করার সময়, তাই ওই রকম কালারফুল আর সুন্দর ক্লিয়ার নাও আসতে পারে। এখন আবার দিয়ে দিচ্ছি সস দিয়ে মিক্স হার্বস দিয়েছি, আবার চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি, মানে সব কিছু স্তরে স্তরে 2বার আমি সাজিয়ে নিয়েছি। তো যখন আপনি পাস্তাটা বেক করবেন ওভেনে, তখন এর আগে এভাবে সুন্দর করে সাজিয়ে নেবেন। হোয়াইট সসটা অবশ্যই বেশি দেওয়ার ট্রাই করবেন। আর এই যে দেখতেছেন আরেকটা বাটিতে আমি আরেকটা সেট করে নিয়েছি, ওই বাটিতেও কিন্তু প্রায় 3 জনের মতো পাস্তা খেতে পারবে। তো এখানে আমি 180 ডিগ্রি সেলসিয়াসে 15 মিনিট বেক করেছি পাস্তাটা। তো এই যে আমার পাস্তা হয়ে গিয়েছে। এখন পাস্তাটা সার্ভ করব। দেখতে যেমন লুকিংটা ওয়াও হয়েছে, খেতেও কিন্তু খুবই মজা হয়েছে, একদম জুসি ছিল। তো আজকের মতো এখানেই শেষ করছি, বাই বাই।